আপনার মনে যদি কেউ কষ্ট দিয়ে থাকে, কেউ যদি দুঃখ দেয়, আপনার মানুষের এমন কোনো কথায় আপনার কলিজায় যদি আঘাত লাগে, কাউকে কিচ্ছু বলবেন না, ওনাকেও কিচ্ছু বলবেন না, ওই উপর আল্লাহর কাছে বলবেন। ওই উপর আল্লাহ দেখবেন একদিন না একদিন ওনার বিচার করবে। তাই বলছি, কারোর সাথে কাইজা ঝগড়া করবেন না। কে আপনাকে কি বললো না বললো এগুলো কানে দিবেন না। আপনি আল্লাহকে স্মরণ করেন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, ইনশাআল্লাহ আপনার দিন অনেক ভালো যাবে। আপনার দিন অনেক ভালো যাবে। আর 10টা মানুষ কি করলো না করলো সেটা আপনার দেখার দরকার নেই। আপনি আপনার কর্ম করবেন, আল্লাহর কাজ করবেন, ইনশাআল্লাহ আপনি অনেক ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।